হাই ফ্রেন্ডস, ওয়েলকাম করছি এই চ্যানেলের আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। স্ক্রিনে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ভেহিকলস। তো চলো আমরা শুরু করে দিই আজকের এই ভিডিওটি। প্রথমে তোমাদেরকে আমি দেখাতে চাই এখানে একটি সুন্দর গান, তোমরা দেখতে পাচ্ছ প্লাস্টিক গান। এবার এখানে ছোট ছোট দুটি ডাইনোসর দেওয়া আছে। ওয়াও, এটা দিয়ে তোমরা নিশানা খেলতে পারবে। এই যে এখানে কোড দেওয়া আছে, নিশানা কোড। ওয়াও, ফার্স্টে আমি তোমাদেরকে এই সুন্দর একটি জিনিস দেখাচ্ছি, বেশ কালারফুল, ব্লু, ইয়েলো এবং একটি ডাইনোসর অরেঞ্জ, একটি ডাইনোসর ইয়েলো। আর এখানে সেই কাঙ্ক্ষিত বন্দুকের গুলি দেওয়া আছে। ওয়াও, বেশ চমৎকার। এটি আমরা এখানে রেখে দিয়ে আমরা নেক্সটে চলে যাব। নেক্সটে আমাদের কাছে এখানে হচ্ছে একটি ব্র্যান্ড নিউ হেলিকপ্টার। ওয়াও, বেশ সুন্দর একটি হেলিকপ্টার তোমরা আমার হাতে দেখতে পাচ্ছ। ইয়েলো এবং ব্লু কালার কম্বিনেশন, খুবই দারুণ করা হয়েছে। 922 সিরিজের একটি ব্র্যান্ড নিউ সুপার হেলিকপ্টার, বেশ দারুণ করা হয়েছে, এটি অসাধারণ করা হয়েছে। ওয়াও ফ্রেন্ডস, দেখো কত সুন্দর এই হেলিকপ্টারটি। এটি আমরা দেখে ফেললাম, তো এটি আমরা এখানে রেখে দিলাম। তারপরে এখানে আছে আমাদের একটি বিশাল সাইজের বাস, কমলা রঙের। ওয়াও ফ্রেন্ডস, দেখো বেশ সুন্দর একটি বাস। তোমাদেরকে আমি পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি। ওয়াও, বেশ দারুণ একটি বাস কিন্তু বন্ধুরা। ঘুরতেই আছে। দেখে ফেললে এটি অসাধারণ এই বাসটি। পিছনে আছে একটি পিকআপ ভ্যানের মতো একটি ট্রাক, এটি বেশ সুন্দর একটি ট্রাক। ওয়াও, এইখানে আছে একটি প্যাকেটজাত করা একটি পুলিশ কার, সবুজ রঙের। ওয়াও, একদম ব্র্যান্ড নিউ। গ্রিন কালারস। ওয়াও, বেশ চমৎকার। এরপরে এখানে আছে আরেকটি ডান্সিং, ও নো, অসাধারণ কার্সটি, অনেক দ্রুতগামী একটি কার্স তোমরা আমার হাতে দেখতে পাচ্ছ। ওয়াও, অনেক সুন্দর, এটি কিন্তু বেশ দারুণ লাগছে বন্ধুরা। এখানে দুটি পুলিশ বসে আছে চোরকে ধরার জন্য। ওয়াও, এটি আমরা দেখতে পেলাম। আর এখানে তোমাদের সকলের স্কুল বাসটি আছে, এটা তোমাদেরকে একবার দেখিয়ে ফেলি। ওয়াও, খুব সুন্দর কিন্তু এই বাসটি, যে তোমরা দেখে ফেললে। এখানে টোটাল কয়টি ভেহিকলস আছে? 1 2 3 4 5 6 7। তো আজকে তোমাদেরকে 7টি ভেহিকলস দেখিয়ে ফেললাম। আজকের মতো বিদায় নিচ্ছি, এই পর্যন্তই ভিডিওটি। বাই বাই।